খাও কি দেখো বীজগুলো। বাহ বাহ, ওইগুলো হাত দিতে হবে না, এগুলো নোংরা, এটা নোংরা জিনিস। হ্যাঁ, এগুলো সব নোংরা জিনিস ওইটা নিচ্ছে। হ্যাঁ, ছেড়ে দাও, ওকেও ছেড়ে দাও, ওকেও ছেড়ে দাও, একেও ছেড়ে দাও। হ্যাঁ, একেও ছেড়ে দাও। এইগুলো খাই, বীজগুলো খাবে। হ্যাঁ তুমি, হ্যাঁ। বাবা, কত সুন্দর মুখে আওয়াজ করছে। কত সুন্দর মুখে আওয়াজ করছো তুমি, বলো। হ্যাঁ বুড়োটা, কত সুন্দর মুখে আওয়াজ করছো তো। বীজগুলো খাবে তুমি? হ্যাঁ, তোমার জন্য এনেছি। কত দূর থেকে আনলো। খাও, তুমি খাও। হ্যাঁ, বীজগুলো খাও। হ্যাঁ, হ্যাঁ দেখো, এত এনেছি, এত খেয়ে শেষ করতে হবে তো। এত এনেছি তোমার জন্য। তোমার জন্য আমও এনেছি, বুঝেছো? হ্যাঁ, তুমি এগুলো খাও, আবার আম দেবো তোমায়, বুঝেছো? খাও এগুলো। হ্যাঁ খাও। হ্যাঁ গো। 2000 years later. কিরকম নাচ হচ্ছে এটা? এই কিরকম নাচ হচ্ছে এটা? হ্যাঁ, আজ আমাকে যাস। মিঠু, আমাদের মিঠু, বাবা বাবা, আমাদের মিঠু, আমাদের মিঠু, তুমি মিঠু রাজা। বাবা, মিঠু রাজা তুমি। আমাদের মিঠু রাজা। মিঠু রাজা তুমি। কথা বলো তো মা, কথা বলছো কিনা কেন? বাবা বাবা, কিসি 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 করবে না, কিসি করবে না, কিসি করবে না। হ্যাঁ, ভালো লাগছে না? ভয় লাগছে? হ্যাঁ, বাবা বাবা, গা ঝাড়া হয়ে গেল। গা ঝাড়া হচ্ছে। এই দানাগুলো তোমাকে দিলাম, তুমি খেলে নেয় না? ভালো লাগছে না? একদম ভালো লাগছে না। নতুন ঘরে এসেছো বলে। ময়ূর চিল্লাচ্ছে, দেখছো? ময়ূর চিল্লাচ্ছে। তুমি যাবে? তুমি ময়ূরের কাছে যাবে? হ্যাঁ, কি গো, তুমি ময়ূরের কাছে যাবে? কথা বলছো না, তুমি তো কথা বলো। মাম্মি, পাপা বলবে না? হিন্দিতে বলতে হবে তোমাকে, হিন্দিতে বলতে হবে, তবে তুমি বুঝতে পারবে। হ্যাঁ मिठू, आ मिठू, बात नहीं करना मुझसे, गुस्सा हो, बहुत गुस्सा हो। हाँ मिठू, बहुत गुस्सा हो, बात नहीं करना मुझसे। एक किस कर दो। ঘুম পেয়েছে তোমাকে? চলো তুমি এখানে ঢুকে পড়ো। হ্যাঁ, তোমার এই দরজাটা খুলে দিচ্ছি। দানাগুলো একটু একটু খেয়ে আসো, এখানে খুলে দিচ্ছি। দেখো দরজা খুলে দিচ্ছি। আয় দে, কই রে? আয় দে, আয় দে, আয় দে, দরজা খুলে দিচ্ছি। দরজা দেখে, দরজাটা খুলে কেমন এসছে। যা, না আমি কুলারটা চালিয়ে দিচ্ছি, তুমি ঘুমিয়ে পড়বে। হ্যাঁ,
কত আনন্দ। কি হলো এটা? গরম হচ্ছে মনে হচ্ছে। কি হলো? হ্যাঁ, গরম হচ্ছে ওর। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে দেখুন ময়ূর চিল্লাচ্ছে কি সুন্দর। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাতে আমরা যদি নতুন ভিডিও আপলোড করি সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দাগ করে ফেললো ঠোঁটটাকে। থাক থাক, চুল হতে পারছে না তো, তাহলে গরম হচ্ছে। দেখুন হাঁপাচ্ছে, আমি কুলারটা চালিয়ে দিই।